রবিবার মানেই চিকেন কিংবা মাটনের কোনো একটা রেসিপি। আর যদি এরকম সুন্দর আলু দিয়ে লাল লাল চিকেনের ঝোল হয়, তাহলে কিন্তু রবিবারের দুপুরটা বেশ জমে যায়। কিভাবে বানিয়েছি এই লাল লাল চিকেন কারি তা হয়তো অনেকেই জানো, কিন্তু যারা জানো না তারা যদি দেখতে চাও তাহলে অবশ্যই সুমি স্পেশালে একবার ক্লিক করতে পারো। সেখানেই আপলোড করা আছে ফুল রেসিপি। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যদি হয়ে থাকো নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে।